ডুপ্লিকেট বা মাস্টার কপি বয়া এমন কিনে কত লোক যে প্রতারিত হয়েছে তার ইয়ত্তা নেই। অরিজিনালটা রেখেছি বয়া এমন ডান পাশে আর ডুপ্লিকেটটা বাম পাশে। অরিজিনাল এবং ডুপ্লিকেট চেনার প্রধান উপায় হলো অরিজিনালটার সাথে 18 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ডুপ্লিকেটটায় কম থাকতে পারে এর। অরিজিনালটার বক্সের লেখাটা দেখেন কতটা সূক্ষ্ম এবং প্রিমিয়াম, আর ডুপ্লিকেটটা দেখেন কীরকম মোটা। বাকিটা আমি বক্স খুলে দেখাচ্ছি আপনাদের, বাকি পার্থক্যগুলো কি। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল এবং ডুপ্লিকেটের ক্যারিং পাউচ, অরিজিনালটার পাউচটা কতটা প্রিমিয়াম এবং সূক্ষ্ম, লেখাগুলো দেখলেই বোঝা যাবে এটা প্রিমিয়াম। আর ডুপ্লিকেটটা বাম পাশে। অবশ্য পাশাপাশি না রাখলে বুঝতে পারবেন না আপনারা। এখন অরিজিনালটা হাতে নিয়ে দেখাচ্ছি। অরিজিনালটা দেখেন সম্পূর্ণ ম্যাট ফিনিশিং ব্ল্যাকের মধ্যে, আর একটা স্টিকার দেয়া আছে কিউআর কোড। এটা ডুপ্লিকেটটাও থাকতে পারে, তবে এটার ফিনিশিং এবং সব কিছু প্রিমিয়াম। আর ডুপ্লিকেটটা দেখেন কীরকম গ্লোসি ফিনিশিং, দেখতে পাচ্ছেন। আর সাউন্ড রেকর্ডিংয়ে তো আকাশ পাতাল ব্যবধান থাকবেই। অবশ্য পাশাপাশি মোবাইল দিয়ে শুনলে কেনার সময় আপনারা সেটা বুঝতে পারবেন না। সো দেখে শুনে কিনবেন, নিচে লিঙ্ক দেওয়া থাকবে।